সেদিনকার উইশ লিস্টে পড়ে থাকা কিছু জিনিসের মধ্যে কিছু জিনিস অর্ডার করেই দিলাম পার্পল থেকে। ফার্স্টেই যেটা আছে সেটা হচ্ছে গিয়ে এম ক্যাফিনের একটা ফেস ওয়াশ, আর এটা হচ্ছে অ্যাকোয়ালজির একটা সানস্ক্রিন যেটা আমি ফ্রি পেয়েছিলাম, আর এটা হচ্ছে একটা বডি অ্যান্ড ফেস স্ক্রাব। আমি কখনো এটা ইউজ করিনি, এবার ফার্স্ট টাইম ইউজ করবো এটা, তো রিভিউ কেমন হবে জানাবো তোমাদের সাথে। আর এটা হচ্ছে একটা বায়োটিকের বডি ওয়াশ, এটাও আমি কখনো ইউজ করিনি, সব ফার্স্ট টাইম। এটা একটা বায়োলেজের হেয়ার সিরাম। তো তোমরা যদি রিভিউ চাও আমি আলাদা করে একটা ভিডিওতে সবকটা রিভিউ শেয়ার করব।